নমস্কার, আমি ডক্টর সৌরভ কুণ্ডু, কনসালটেন্ট ফিজিশিয়ান অ্যান্ড ইন্টেন্সিভিস্ট। আজকে আমি আপনাদের সামনে যে টপিকটা নিয়ে বলতে এসেছি সেটা এখন বর্তমান যে পরিস্থিতিতে আমরা আছি, যে ক্রনিক কাফ। আমাদের এখন ঘরে ঘরে যেটা হচ্ছে, একটা জ্বর হচ্ছে, জ্বরের পর একটা ক্রনিক কাফ পারসিস্ট করছে, জ্বরটা কমে যাচ্ছে, কাফ এবং গলা ব্যথা এটা পারসিস্ট করে যাচ্ছে। কারো কারো ক্ষেত্রে এটা দেখা যাচ্ছে 1 থেকে 2 সপ্তাহ থাকছে, কারো কারো ক্ষেত্রে এটা মোর দ্যান 4 to 6 উইকস চলছে। কেনই বা এই কাফটা হচ্ছে, কেনই বা এতটা পারসিস্ট করছে? হ্যাঁ, তার কতগুলো কারণ আছে। 1 নম্বর হচ্ছে আমাদের এখন যেটা আছে, যে ভাইরাস দিয়ে আমরা আক্রমণ হচ্ছে, আমাদের মেনলি এটা আপার রেসপিরেটরি ট্র্যাক্টকে ধরছে। এই আপার রেসপিরেটরি ট্র্যাক্টে মেনলি রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাস, অ্যাডিনো, প্যারানিউমো এবং আরও কতগুলো একসাথে ভাইরাস ধরছে। এই ভাইরাসের এই যে ক্লাইমেটটা, এই যে ঠান্ডা পরিবেশে, এখন যে পরিবেশে আমাদের আছে, সেই ভাইরাসে আপার রেসপিরেটরি ট্র্যাক্টে অ্যাডিকুয়েট মানে টেম্পারেচার এবং অ্যাডিকুয়েট নেচার ফর রেপ্লিকেশন, ভাইরাল রেপ্লিকেশনটা খুব কুইক হচ্ছে। এই ভাইরাল রেপ্লিকেশন যত কুইক হয় তত তাড়াতাড়ি সংক্রমণটা বৃদ্ধি পায়। এবং এই যে সংক্রমণটা, জ্বর হচ্ছে বা হচ্ছে, এটা সিস্টেমিক ইনফেকশনটা হলো, সিস্টেমিক ইনফেকশনটা হয়তো আফটার 3 to 4 ডেজ বা 5 ডেজ চলে যাচ্ছে, কিন্তু লোকাল যে ইনফেকশনটা হলো আপার রেসপিরেটরি ট্র্যাক্টে বা ন্যাজোফ্যারিংসে, সেই যে জায়গাটা, সেইটা কিন্তু পারসিস্ট করে যাচ্ছে ডিউ টু দি ক্লাইমেট এবং ডিউ টু দি আদার কজ অফ দ্য ভাইরাস। এবং একসাথে দেখা যাচ্ছে আমরা অনেক ক্ষেত্রে রেসপিরেটরি ফ্লু প্যানেল বলে যদি কোনো পরীক্ষা করি, আমরা একসাথে একটা মানুষেরই দেখতে পাচ্ছি তার 2 বা 3 রকমের ভাইরাস দিয়ে আক্রমণ হয়েছে। তারও একটি কারণ আছে, বাতাসে যখন আমাদের এখন পলিউশনের মাত্রাটা এতটা বেশি হচ্ছে, সেখানে ভাইরাসটা, একটি ভাইরাস অন্য একটি ভাইরাসকে উপর চেপে একসাথে 2 বা 3টে ভাইরাস দিয়ে একসাথে মানুষের রেসপিরেটরি ট্র্যাক্টে আক্রমণ হচ্ছে। মানে ধরুন কোভিড ভাইরাস আছে, তার সাথে অ্যাডিনো, বা অ্যাডিনো আছে তার উপর প্যারানিউমো, প্যারানিউমোর উপর রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাস, এরকমভাবে পিগি করে একটার পর একটা ভাইরাস দিয়ে আমাদের আপার রেসপিরেটরি ট্র্যাক্টকে এটা ইনফেক্ট করছে। সেকেন্ড থিং কি, এই যে আপার রেসপিরেটরি ট্র্যাক্টে গেল, এই যে ওয়েদারটা, কোল্ড ক্লাইমেট ওয়েদারটা, এই ওয়েদারটা রেসপিরেটরি সিস্টেমের এফেক্ট করছে এবং এই ওয়েদারে ভাইরাল রেপ্লিকেশনটা সবচেয়ে বেশি হয়। ভেরি কুইক এরা স্প্রেড করতে পারে এবং খুবই কুইক এরা বংশ বিস্তার করতে পারে, যার ফলে কি হচ্ছে, পেশেন্ট ইনফেক্টেড হওয়ার সাথে সাথেই সিমটোমেটিক হয়ে পড়ছে এবং সিমটোমেটিক হওয়ার সঙ্গে সঙ্গেই সে কিন্তু একটা সিস্টেমিক ইনফেকশন এবং জ্বর, সর্দি, কাশি নিয়ে ডাক্তারের কাছে প্রেজেন্ট করছে। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের একটা বাজে অভ্যাস, যে পেশেন্টের হয়তো কাশি আছে, সেই কাশিটার জন্য পেশেন্ট ডাক্তারের কাছে যায় না, কোনো একটা জায়গা থেকে ওষুধপত্র, সামান্য প্যারাসিটামল এবং তার সাথে কিছু কাফ সাপ্রেশন দিয়ে কাশিটাকে দমিয়ে রাখলো, কিন্তু তার মেন রোগের কিন্তু চিকিৎসাটা হলো না। তার কাফ সাপ্রেশন যতক্ষণ খাচ্ছে সে কাশিটা থেকে কম থাকছে, এবং যেই কাফ সাপ্রেশনটা বন্ধ হয়ে গেল তার কাশি আবার হলো, কারণ তার তো মেন যে ভাইরাল রেপ্লিকেশনটা হয়েছে বা ভাইরাল দ্বারা আক্রমণ হয়েছে সেটার কোনো চিকিৎসা হলো না। থার্ড থিং, আমরা কখন ডাক্তারের কাছে যাব সেটা সবচেয়ে বড় কথা, আর কখন হসপিটালে যাব। যদি কোনো পেশেন্ট 3টে জিনিস লক্ষ্য করে, 1 নম্বর তার কোমরবিড কন্ডিশন, একটা বড় মানুষ বা অ্যাডাল্ট মানুষ, তার সুগার, প্রেশার, থাইরয়েড, আরও অনেক রোগ থাকতে পারে। এই কোমরবিড কন্ডিশনের পেশেন্ট যাদের এই ভাইরাস দিয়ে আক্রমণ হয়েছে, তাদের যে কাশি, জ্বর, সর্দি থাকাকালীন তাদের অক্সিজেন, শরীরে অক্সিজেনের লেভেল যদি প্রিভিয়াসলি তার লাংস খারাপ না থাকে বা কোভিডে আক্রান্ত হয়ে তার লাংসটা বরাবরই খারাপ হয়ে গেছে, এইরকম সিচুয়েশন না থাকা অবস্থাতে তার স্যাচুরেশন যদি ওই ইনফেকশনের জন্য 94-এর তলায় চলে যায়, ইউরিন আউটপুট কমতে শুরু করে, পেশেন্ট ড্রাউজি হয়ে যাচ্ছে, ব্লাড প্রেশার কমছে, পেশেন্ট সেপটিক শক ডেভেলপ করছে, এই অবস্থায় ইমিডিয়েটলি নিয়ারেস্ট হসপিটালে যোগাযোগ করতে হবে। সেকেন্ড থিং, কোনো পেশেন্ট কাশি, জ্বর, সর্দি, কাশি শুরু হলো, সাডেনলি তার পেডাল ইডিমা ডেভেলপ করলো, শ্বাসকষ্ট, রেসপিরেটরি রেট বাড়তে শুরু করলো, ইমিডিয়েটলি ডক্টর বা নিয়ারেস্ট হসপিটালে যোগাযোগ করুন। এই যে ভাইরাসগুলো আছে তার স্পেসিফিক কোনো যে অ্যান্টিভাইরাল সেই রকম এখনো পর্যন্ত স্পেসিফিক কয়েকটা ওষুধ ছাড়া
স্পেসিফিক কোনো অ্যান্টিভাইরাল নেই। কিন্তু কোমরবিড পেশেন্টদের ক্ষেত্রে কি হয়, তার ব্যাকআপ সাপোর্ট লাগে, তার ইনহেলেশন স্টেরয়েড তাকে সঙ্গে সঙ্গে দিতে হয়, অক্সিজেন দিতে হয়, এবং সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন, এই যে ভাইরাস দ্বারা আক্রমণ হওয়ার পর আপার রেসপিরেটরি ট্র্যাক্টটা ইনফেক্টেড হয়ে যায়, র এরিয়া ডেভেলপ করে, সেইখানে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল কলোনাইজেশন হয়, সেইগুলো যাতে না হয় তাই জন্য হাই ডোজ অ্যান্টিবায়োটিক থেরাপি লাগে। এগুলো যাতে প্রিভেন্ট করা যায় সেই জন্য নিয়ারেস্ট হসপিটাল বা ডাক্তারের সাথে ইমিডিয়েটলি যোগাযোগ করা উচিত। আর সর্বশেষ এর ট্রিটমেন্ট বা রেমেডি যদি আমাদের জানতে হয়, সেক্ষেত্রেও ভিড় জায়গাকে এড়িয়ে যেতে হবে, হ্যান্ড স্যানিটাইজেশন, এবং যখনই কোনো ভিড় জায়গায় প্রবেশ বা ওখান থেকে বেরোতে প্রপার মাস্ক এবং স্যানিটাইজেশনের দরকার। না হলে এই যে রেসপিরেটরি ভাইরাস, এগুলো সাধারণত ড্রপলেট ইনফেকশনের মাধ্যমেই বাহিত হয়, এখান থেকে আমরা বেরোতে পারবো না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।